হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি আমি কিভাবে বাড়িতে সাবুর খিচুড়ি তৈরি করি। তো আমরা সেই মামার অ্যানিভার্সারি থেকে এখনো অবধি মা বাড়িতেই খাওয়া দাওয়া চলছে আমাদের। তো দাদু মারা গেছে 1.5 মাস হয়েছে, তো সেই জন্য মামিদের 1 বছর একাদশী মানতে হবে। আজকে পড়েছে একাদশী, সেই জন্য মামি বলল যে টিফিনে, বিকালের টিফিন আর কি, একটু সাবুর খিচুড়ি তৈরি করার জন্য। মামিরা না সাবুর খিচুড়ি বানাতে পারে না, তো আমাকে বললো সাবুর খিচুড়িটা বানানোর জন্য। আমি বাড়িতে 1-2 বার বানিয়েছি, ওরা খেয়েছে, ওদের ভালো লেগেছে, সেই জন্য বললো আর কি টিফিনে সাবুর খিচুড়ি খাওয়া হবে। তাই জন্য ভাবলাম যে ওদেরকে যেহেতু দেখাবো, তো তোমাদের সাথেও একটু শেয়ার করি কীভাবে আমি বাড়িতে বানাই সাবুর খিচুড়ি। এটা পুরোপুরি নিরামিষ রেসিপি, তোমরাও দেখতে থাকো আমি কি কি করছি। আমার ডালটা এই যে ভাজা হয়ে গেছে। ডালটা ভাজার পর এবার আমি কড়াইতে সর্ষের তেল আর ঘিটা একসাথে গরম করে নিচ্ছি। আমার তেল আর ঘিটা গরম হওয়ার পর এবার আমি ভেজানো কাজু আর কিশমিশটা দিয়ে দিলাম। এটা হালকা লাল করে ভাজতে হবে। কাজু কিশমিশটা ভাজা হয়ে গেছে, আমি ওটা তুলে নিচ্ছি। সেই কাজু কিশমিশটা ভাজার যে তেল আর ঘিটা, আমি আর কিছু এক্সট্রা ঘি আর তেল অ্যাড করিনি, ওইটার মধ্যেই এখন গোটা গরম মশলাগুলো ফোড়ন দিয়ে দিচ্ছি। তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারচিনি। খুবই অল্প পরিমাণে ফোড়ন দিতে হবে, কারণ জাস্ট গন্ধটা ভালো আসার জন্য। মুখে খুব একটা ফোড়নগুলো পড়লে ভালো লাগে না খেতে। এবার ফোড়নগুলো ভালো করে ফুটে গেলেই এবার আমি সবজিগুলো দিয়ে দেবো। সব নিরামিষ সব রকম সবজি তোমরা দিতে পারো। আমি এখানে গাজর, ফুলকপি, আলু, টমেটো এইসব ব্যবহার করছি। খুবই ছোট ছোট করে কেটে নিয়েছি যাতে সেদ্ধ হতে টাইম বেশি না লাগে, সেই জন্য খুবই ছোট ছোট করে কেটে নিয়েছি। গাজর, আলু, ফুলকপি, আমার ফুলকপিটা খুব একটা ছিল না, সেই জন্য ফুলকপির পরিমাণটা অল্প হয়ে গেছে। এখন শীতের সবজি তো ফুলকপি ভালো লাগে বেশি করে দিলে, তো ফুলকপিটা আমার অল্প হয়ে গেছে। তোমরা একটু কুমড়ো দিতে পারো, পটল দিতে পারো। তো আমি খুব একটা সবজি দিইনি, ঘরে যা যা ছিল সেগুলোই দিয়েছি। সবজিগুলো দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। সাবুর খিচুড়ি করাটা খুব একটা ঝামেলা নয়, কিন্তু নিরামিষ রান্না তো, এটা খেতে খুব ভালো লাগে। সব কিছু দিলে, নারকেল, বাদাম, এগুলো সব কিছু দিলে খেতে বেশ ভালো লাগে। এমনি সাদামাটা সাবুর খিচুড়ি খুব একটা ভালো লাগে না। অনেকে হয়তো নাও ভালোবাসতে পারো সাবুর খিচুড়িটা, কিন্তু করে দেখতে পারো, বেশ ভালো লাগবে। এবার আমি পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। মশলা সেরকম কিচ্ছুই লাগবে না, জাস্ট হলুদ আর নুন আর একটু আদা জিরে বাটা তোমরা দিতে পারো বা নাও দিতে পারো। আমি একটু দেবো আদা জিরে বাটা। আমি হলুদ আর নুনটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি সবজিগুলোকে। মামি এখানে হাতে আদা জিরে আর কাঁচা লঙ্কাটা বেটে দিচ্ছে, যেহেতু অল্প মশলা সেই জন্য হাতে বাটা, কারণ মিক্সিতে অল্প মশলা বাটতে খুবই প্রবলেম হয় সেই জন্য। আর হাতে বাটা মশলার তো কোনো কথা হবে না, যে কোনো রান্নাতে দিলে রান্নার স্বাদ পুরো আলাদা হয়ে যায় হাতে বাটা মশলা। মামি এখানে নারকেলটাকে কুড়িয়ে দিচ্ছে, খিচুড়িতে দেবো। নারকেল কোড়া দিলেও খেতে ভালো লাগে। আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি চিনি দিচ্ছি পরিমাণ মতো। আমার মনে হয় যে কোনো রান্নাতে একটু চিনি না দিলে ব্যালেন্সটা ঠিকঠাক থাকে না, এটা আমার মতে আর কি। এবার মশলা বাটা যেটা দেখালাম সেটা দিয়ে দিতে হবে। মশলাটা এবার ভালো করে কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আমি তার সাথে টমেটোটাও দিয়ে দিয়েছি। এবার যে ভেজে রাখা ডালটা, সেই ডালটা ভালো করে ধুয়ে দিয়ে দিতে হবে। এখানে মশলাটা ততক্ষণ পর্যন্ত কষিয়ে যেতে হবে যতক্ষণ পর্যন্ত মশলা দিয়ে কাঁচা গন্ধটা না যায়। কাঁচা গন্ধটা থাকলে যে কোনো রান্না খেতে ভালো লাগে না, তাই জন্য আমি অল্প জল দিয়ে দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তা এবার আমি নারকেল কোড়াটাও দিয়ে দিলাম, এর সাথে কষাবো আর কি। নারকেল কোড়াটা দেওয়ার পর এটাও ভালোভাবে মশলার সাথে নেড়ে নিতে হবে।
নারকেলটা কুড়িয়ে দিচ্ছিল হলো আমার সেজো মামি, আর যে মশলা বেটে দিচ্ছিল সেটা হলো আমার মেজো মামি। আমাকে বলেছে রান্নাটা করার জন্য, কিন্তু নিজেরা ছাড়ছে না, নিজেরাও আমার সাথে সাথে করে যাচ্ছে, আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে খুন্তি নাড়ছি। এটা কি কষ্টের বলো? তো যাই হোক, মানে খুবই হেল্পফুল। আমি ঘুমিয়ে পড়েছিলাম দুপুরবেলা, ঘুম থেকে উঠে দেখছি যে সাবু ভেজানো হয়ে গেছে, সবজিগুলো কাটা হয়ে গেছে, খালি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি শুধু রান্নাটা করছি, খুন্তিটা নাড়ছি আর কি। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, একদম মশলা দিয়ে কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম, যতটা জল লাগার ততটাই, কারণ ডালটা আমার এখনো সেদ্ধ হয়নি, এটা সেদ্ধ হওয়ার বাকি আছে। আর এই খিচুড়িটা পাতলা ভালো লাগে না একদমই, এটা শুকনো শুকনো ভালো লাগে, মানে একদম টাইট টাইট হবে এরকমই ভালো লাগে খিচুড়িটা। তাই শুধু ডালটা সেদ্ধ হওয়ার মতো জলটা দিলাম। ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, এবার আমি ভিজিয়ে রাখা সাবুটা দিয়ে দিলাম। এখানে আমি বড় দানা সাবু ইউজ করছি, কারণ আমার কাছে বড় দানা সাবুটাই ভালো লাগে। আমি যখনই করি বড় দানা সাবু দিয়েই করি। আমার ছোট দানা সাবুটা মনে হয় যে একটু ঘাটা ঘাটা হয়ে যায়, আমি ওই জন্য বড় দানা সাবুটাই ইউজ করি। সেই জন্য তোমাদেরকে বড় দানা সাবুটা দিয়েই দেখালাম। ছোট দানা সাবুটা দিয়েও হয় মনে হয়, আমার ঠিক জানা নেই ব্যাপারটা। তো সেই জন্য আমি বড় দানা সাবু দিয়েই করি সব সময়। ভালোভাবে নেড়ে নিতে হবে সাবুটা। এবার ভেজে রাখা যে কাজু কিশমিশটা সেটাও দিয়ে দিলাম, সেটা এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। তোমরা ডালটা ভাজলাম যখন, তখন সেই পর্যায়ে তোমরা ডালটাকে সেদ্ধ করে নিতে পারো আলাদাভাবে। আবার আমি যেইভাবে মশলার সাথে সবজির সাথে কষালাম সেইভাবেও করতে পারো, তোমাদের ইচ্ছা। আমি দু রকমভাবেই করি, আজকে ইচ্ছে হলো যে এইভাবে করার জন্য, সেই জন্য এইভাবে করলাম। তোমরা তোমাদের মন পছন্দের করতে পারো। এবার ভালো করে নেড়ে নিতে হবে, তারপরে নুন মিষ্টি আরেকবার চেক করে দেখে নিতে হবে, কারণ তখন অল্প করে দিয়েছিলাম। আবারও আমি একটু জল দিয়ে দিলাম। সাবুটা যেহেতু ভেজানো ছিল সেই জন্য সেদ্ধ হওয়ার কোনো ব্যাপার নেই, এমনি নরম হয়ে গেছে, কিন্তু একটু ফোটাতে হবে। না ফোটালে মশলাটা ঠিক সাবুর ভিতরে ঢুকবে না, তার কারণে খাবারটা পানসা হতে পারে খেতে। তো সেই জন্য আমি একটু জল দিলাম ফোটানোর জন্য। তো জলটা পুরোপুরি শুকানো অবধি আমাকে ওয়েট করতে হবে। এর মধ্যে আমি মিষ্টি নুনটাও চেক করে দিয়েছিলাম, একটু কম হয়েছিল, আমি সেটাও দিয়ে দিয়েছি। আমার খিচুড়িটা প্রায় হয়ে গেছে, এইটুকুনি ঝোল রাখতে হবে, কারণ এটা নামাতে নামাতে এই ঝোলটা পুরোটা টেনে নেবে। এবার আমি শাহি গরম মশলা গুঁড়োটা দিয়ে দিলাম। গরম মশলা গুঁড়োটা দিলে গন্ধটা খুব ভালো হয় আর খেতেও ভালো লাগে। তো সেই জন্য আমি আগে অবশ্য গোটা গরম মশলা ফোড়নে দিয়েছিলাম, কিন্তু নামানোর সময় গরম মশলা গুঁড়োটা দিলে গন্ধটা আলাদা, কারণ সাবুর একটা নিজস্ব গন্ধ আছে, সে সেই গন্ধটা ঠিক ভালো লাগে না, যার কারণে এই গরম মশলা গুঁড়োটা দিলে খাবারের গন্ধটা স্বাদটা পুরোপুরি অন্যরকম হয়। খিচুড়িটা হয়ে গেছে, আমি এখান দিয়ে আরেকটু ঘি দিয়ে দিলাম নামানোর আগে, আর মামিকে একটু চেক করতে দিয়েছিলাম নুনটা, তো নুনটা আর একটু লাগতো, সেই জন্য মামি নুনটা আর একটু দিয়ে দিল। তো পুরোপুরি খিচুড়িটা তৈরি। এবার খিচুড়িটা হয়ে গেছে, দেখো তোমরা একদমই টাইট টাইট হয়েছে, যেরকম বলেছিলাম হবে, পুরো এরকম টাইট টাইট টাইপেরই সাবুর খিচুড়ি ভালো লাগে। তো হয়ে যাওয়ার পর মামি আমাকে দিয়ে গেল খাওয়ার জন্য, তো আমিও এখন খাচ্ছি। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।